আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তবে আজকে কোনো টিভি নয়, আইপিএস নয়, স্টেবিলাইজারেরও নয়, তবে আজকে মাইক্রো ওভেনের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো সিঙ্গার একটা মাইক্রো ওভেন। তো আমি সময় যাতে আপনাদের নষ্ট না হয় সেই জন্য আমি মাইক্রো ওভেনের কভারটা ওপেন করে রাখছি। তো আসেন আমরা আগে মাইক্রো ওভেনটার মধ্যে পাওয়ার দিয়ে দেখে নিই আসলে মাইক্রো ওভেনটার সমস্যাটা কী। তো ভিউয়ার্স, আপনারা নতুন যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলেন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তো আগে দেখে নিই সমস্যা। আমি ওভেনটাতে পাওয়ার দিয়ে নিলাম। ভিউয়ার্স দেখেন, আমি পাওয়ার প্লাগটা ইন করে নিলাম, কিন্তু আমার এটাতে কোনো পাওয়ার আসেনি। তো মূলত প্রবলেমগুলো কি, ভিউয়ার্স আপনারা সাথেই থাকেন, আমি দেখাচ্ছি। আমার মাইক্রো ওভেনের মধ্যে টোটালি কোনো পাওয়ার নেই। আসলে আমি দেখি আসলে ওপেন করে সমস্যাটা। ভিউয়ার্স, আমি মাইক্রো ওভেনের সার্কিটটা ওপেন করে নিব, খুলে। ভিউয়ার্স, আমরা এখন দেখে নিব এই মাইক্রো ওভেনের সার্কিটটাতে যেটা দিয়ে এসি ইনপুট করানো হয়েছে, যে মিনি যে ট্রান্সফর্মারটা, কেউ চপার ট্রান্সফর্মার বলে, কেউ মিনি ট্রান্সফর্মার বলে। মূলত এই সার্কিটটা রান করানোর জন্য এই ট্রান্সফর্মারটা দিয়ে এসি ঢুকাইয়া যে ভোল্টেজগুলো কনভার্ট করে নেওয়া হয়েছে 5 ভোল্ট এবং 12 ভোল্টের মধ্যে। তো আমাদের এটাতে আমরা দেখে নিব যে ভোল্টেজটা আসতেছে কিনা, বা এটা কোথায় যায় ড্রপ, বা কী কারণে আমাদের সার্কিটটা রান হচ্ছে না, সেই জিনিসটা আমরা আগে দেখি। আমি এটাতে এখন পাওয়ার দিয়ে দেখে নিব আসলে। ভিউয়ার্স, আমার এসি ভোল্টেজটা ইন হয়েছে। এখন দেখে নিব আমার সেকেন্ডারি ভোল্টেজ। ভিউয়ার্স, আমার সেকেন্ডারি ভোল্টেজ ওকে। আমি ভোল্টেজটা দেখে নিব এখান থেকে আমার আইসিতে ইন হয়েছে কিনা। ভিউয়ার্স দেখেন, আমার এখানে ইন হয়েছে। এখান থেকে এখানে দুইটা ভোল্টেজ, একটা ভোল্টেজ এখানে যে কনভার্ট হয়ে 5 ভোল্ট হয়েছে, 12 ভোল্ট 5 ভোল্ট হয়েছে। এখানে 12 ভোল্ট ভোল্টেজ আরেকটা আছে। ভিউয়ার্স, এই 12 ভোল্ট ভোল্টেজ আপনারা সবাই জানেন, এই ওভেনের সার্কিটে দুইটা ভোল্টেজ থাকে, একটা 5 ভোল্ট, একটা 12 ভোল্ট। তো এই ভোল্টেজটা এখানে কনভার্ট হয়ে, এখানে একটা ট্রানজিস্টর থেকে কনভার্ট হয়ে এই আইসিতে ঠিক এই পিনে, এই উপরের পিনের মধ্যে 5 ভোল্ট হয়ে ঢুকছে। আমরা সেটা দেখে নিব ঢুকছে কিনা। দেখেন ভিউয়ার্স, আমার 5 ভোল্টটা আইসিতে ইন হয়েছে, কিন্তু আমার সার্কিটটা কেন রান হচ্ছে না। তো আমার সবগুলো ভোল্টেজই ওকে। এখানে সবগুলো ভোল্টেজ ওকে থাকার পরেও আমার মাইক্রো ওভেনের সার্কিটটা কেন রান হচ্ছে না, কেন সেটা চলতেছে না। আসলে মূলত বিষয় এখানে, যদি সবগুলো ভোল্টেজ ওকে থাকার পরেও না হয়, তাহলে এখানে আরেকটা বিষয় দেখার আছে। এই আইসিটা রান করানোর জন্য একটা ক্রিস্টাল ব্যবহার করা হয়। এক এক সার্কিট এক এক হার্টসের। তো এই হার্টসের বিষয়টা আরও কোনো একদিন বলা হবে। তবে এখানে দেখে নেওয়ার বিষয় হচ্ছে, এই ক্রিস্টালটা যদি কোনো প্রকারে রান না হয়, তাহলে সেক্ষেত্রে সার্কিটটা কখনই রান করবে না। তো আমি আসলে আপনাদেরকে যেটা দেখাইতে যাচ্ছি, এখানে আমার আইসিতে সব ভোল্টেজ পারফেক্ট থাকার পরেও কেন আমার ডিসপ্লেতে
পাওয়ার আসতেছে না বা সার্কিটটা রান করতেছে না। ভিউয়ার্স দেখেন আমার ক্রিস্টালের দুইটা ঠ্যাং আপনারা জানেন, এই দুইটা ঠ্যাঙের মধ্যে অবশ্যই হালকা হালকা ভোল্টেজ থাকার কথা, বা 1.5 ভোল্ট বা 1 ভোল্ট বা তারও অধিক থাকে। তো আমার এই প্রথমেরটাতে দেখেন হালকা একটু, তারপরে দ্বিতীয়টাতে দেখেন প্রায় 4 ভোল্ট। তো এরকমটাতে হলে তো আমার সার্কিট রানিং হওয়ার কথা না, কারণ এক পাশে ক্রিস্টালের এক পাশে 4 ভোল্ট, আরেক পাশে একদম হালকা মনে হচ্ছে যে সামান্য ভোল্টেজ, হাফ ভোল্টেজের মতো হবে। তো এই বিষয়টা আসলে কেন? আমার ভোল্টেজ তো দোনো পাশে সমান থাকার কথা, বা হালকা 19-20 থাকার কথা। তো সেক্ষেত্রে একদিকে বেশি একদিকে কম। তো বিকজ আমি আবার প্লাগটা খুলে নেব, খুলে নিয়ে দেখবো এখানে মূলত বিষয় হচ্ছে ইউএস মাইক্রো ওভেনের মধ্যে এই ক্রিস্টাল আপনার রান করানোর জন্য দুইটা 22 পিএফ অথবা 20 পিএফগুলো ব্যবহার করা হয়েছে। তো এই পিএফগুলা আসলে কোনো সমস্যা হয়েছে কিনা, শর্ট হয়ে গেছে কিনা, আমি এটা খুলে দেখব আসলে প্রবলেমটা কোথায়। আসলে আমি যেহেতু আপনার সাথেই থাকেন, আমি একটা পিএফ ওপেন করে দেখতেছি আসলে প্রবলেমগুলো পিএফের থেকে হচ্ছে কিনা, বা পিএফ শর্টেজ হইলে আমার সার্কিটটা রান করবে কিনা। বা প্রথমের যে পিএফটা আছে, এই পিএফটা এক ট্যাং ওপেন করে নিলাম, সার্কিট থেকে ওপেন করে আমি এখন মেপে দেখব। আমার প্রথমে যে পিএফটা ওপেন করছি আমি, দেখেন আপনারা পিএফটা হালকা শর্টেজ দেখাচ্ছে। দেখেন ভিউয়ার্স, হালকা শর্টেজ দেখাচ্ছে, দেখেন এই হালকা শর্টেজ দেখাচ্ছে। তো এরকম তো পিএফ শর্টেজ থাকার কথা না। আসলে আমি এই অবস্থায় আবার পিএফ এক ট্যাঙ্ক খোলা রাখি, আমি লাইন দিয়ে দেখবো আসলে আমার ওভেনের পাওয়ারের কন্ডিশন কী। ভিউয়ার্স দেখেন আমি ওভেনের যে ক্রিস্টালের যে পিএফ ব্যবহার করেছে, পিএফটা শর্টেজ থাকার কারণে ওভেনটা চালু হচ্ছে না, রান করতেছে না। তো আমি এই পিএফের ঠ্যাং এটা খুলে দেওয়ার পরে আমার সার্কিটটা রান করছে, পাওয়ার চলে এসে অলরেডি আপনারা দেখতেছেন আমার সার্কিটটা ওকে। তো বিশেষ করে আপনারা যারা ওভেনের কাজ করেন টেকনিশিয়ান ভাইরা, তো আপনাদের জন্য এটা একটা বড় এফেক্ট, আপনারা বুঝতে পারবেন। তো এই বিষয়গুলো যদি আপনারা নলেজে রাখেন, খুব সহজে আপনারা মাইক্রোওভেনগুলো রিপেয়ার করতে পারবেন। তো বিষয়টা নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগছে। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আর নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য আমাদেরকে উৎসাহ দিবেন। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।